এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পুরোটাই কিন্তু মেঘ সঞ্চার হয়ে আছে এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বঙ্গোপসাগরে যে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়েছিল সেটি কিন্তু অতি গভীর একটি নিম্নচাপে পরিণত হয়েছে এবং যার জন্যে কিন্তু আগামী 3 দিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।